চিন্তা করার কোন লাভ হবে না সদাগর মশাই, আপনি ধৈর্য ধরুন। তারপরে ধরো চোর চত্তরে নিয়ে গেলাম আমি বাণিজ্য করিবারে, ওই শয়তানি ভরসা হনুমানের সঙ্গে ধরে চড়ে ডুবিয়ে দিলাম আর মনে হয় ওই শয়তানি মনসাকে এই মুহূর্তে উল্কার মতো ছুটে গিয়ে ঘর ধরে টেনে নিয়ে আসে সর্বজালা। মৃত্যু থাকলে সেও পাবে আমার কাছে জীবন।
মহিলার কইলা বড় বুঝিনো নাই আইশরে নগরিয়ার লোক আইশরে দৌড়িয়া আইশরে দৌড়িয়া আচ্ছা আচ্ছা বুঝছো বড় দেখছো বাবা আসলে ওই আছো ওলে বাবা আমারে পালো তোমাদের পুত্র ওটা কারখানা বোধহয় আছে বাবা এখানে আসলো আমি তো পুত্র দিবেন বড় আর থেকে বেশি ওরে বাপ রে তোমার সামারি জোর বড় আরে হ্যাঁ হ্যাঁ আই শুনো একটা কাম করো হ্যাঁ কি কাজ করতে হবে আমারে দিকে ভাই এক এক জঙ্গা কুকুরের মতো ছোট আমার দিনা ভাই কুকুরের বাচ্চার মতো এক একটা পরিবার এক একটা পরিবার আটটা দশটা কথা বুঝলে ভাই আমার বিয়ে দিবা নাই একটা কাজ করো তোমরা এই জায়গার বস্তিটা ফুটপাড়ার বস্তিটা যদি কাওয়ার নেয় বা ডাকে দেখো দেখি ও ডাকতে হবে হ্যাঁ ডাকতে হবে আচ্ছা আচ্ছা Oh,
আজ আমি এই কত ভাগি তার জন্য তোমার কাছে এসেছি, একটি সন্তানের বর নিতে মাগু। একই বলছ মাগু, তবে তুমি কেমন বলছি কল্যাণ বাজারে ঢুকেছ আমি তো এখনো চিনতে পারি মাগু। এই হতভাগের মুখে তুমি কি কথা শুনবে মা? তবে শুনো মাগু, কিন্তু আমার যে পলে একটি সন্তানও মা ডাকার মতো হলো না মা। তাই তোমার কাছে আমি এসেছি একটি সন্তানের পর। কিন্তু মাগো, আমি যে তোমার সন্তানের বর দিতে পারবো না, কারণ আমি তোমায় এখনো চিনতে পারিনি। বলো তোমায় চিনতে পারো না মাগো না।
রহিব। আর হইয়া পুত্র মরে গেলে মামি কেমন রহিব? তবে কি তুমি আমার এবার খাবে না মাগু? এবার তোমার আমি খেতে পারবো না মা। তাই নাকি মাগু? আমার কাছে আরো দুইটি বর আছে। এই দুইটি বরের কি কেউ মান আছে মা? তো তুমি মন দিয়ে শ্রবণ। তাই তবে শুনো মাগু, ওই না ধর ধর Bye.
আজ তোমার আমি বলে নিতে পারবো না মা। আরে বারে বারে মৃত্যুর বড় মা কেন আমায়? আচ্ছা আচ্ছা, আরে নানি বল মৃত্যুর বড় মা আমি কি করবো? তাই তুমি আমাকে এমন বর দেবে আজ তোমার সাথে আমাকে মানুষ
তুমি কিন্তু হাসি মুখে তুমি তবে মানাও যোগ বলে প্রথম নিরামিষ হচ্ছে না গো, রসুন খাবে কিন্তু তুমি পেঁয়াজ। তিন নম্বর নিরামিষ মাগো, মুরগি খাবে তুমি, ডিম খাবে। বলে মাগো, আর যদি তোমার সত্যি করে তোমার যদি এগুলা নিরামিষ হয় অবশ্যই আমি তোমার কথা পালন করবো। ঠিক আছে, তবে এখন আমি আসি। ঠিক আছে, মা গো, কল্যাণ।